হ্যালো গাইজ, দেখো আমরা আজকে হসপিটালে এসেছি, না খেয়ে এসেছি। আলতাছানো ছিল, তার জন্য আমার মা রান্না করে নিয়ে এসছে মাংস, পরোটা আর কুমড়োর তরকারি। দেখো এই দেখো আমাদের এটা হসপিটাল, এটা আমাদের পেছনের সাইড, এখানে বসে সবাই খাওয়া দাওয়া করে। এটা রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে গাইজ। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।